আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। আর আজ আমি এই মেকআপ লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা স্পেশালি একটা ইন্সপায়ার মেকআপ লুক। সেটা হচ্ছে খড়কুটো সিরিয়ালের স্টার জলসায় খুবই একটি জনপ্রিয় সিরিয়াল। খড়কুটো সিরিয়ালে গুনগুন এরকম একটি মেকআপ লুক করেছিল, আর আমার এই মেকআপ লুকটা সত্যিই খুব ভালো লেগেছিল। তাই মনে করলাম তোমাদের সাথে এই মেকআপ লুকটা শেয়ার করি। আর খুবই সিম্পল এবং ইজি, এবং উইন্টারে কিন্তু আমি এরকম একটা জিন্সের জ্যাকেট দিয়ে এই মেকআপ লুকটা ক্যারি করেছি, গুনগুনও তাই করেছিল। তো চলো ভিডিওটি দেখে নাও। আর এই উইন্টারে তোমাদের যদি কোথাও যাওয়ার থাকে, কোনো ফাংশন থাকে, তাহলে কিন্তু তোমরা এরকম একটি মেকআপ লুক ক্যারি করতে পারো। আর আমার খুবই ভালো লাগে, খড়কুটো সিরিয়ালের যে গুনগুন আছে তাকে আমার প্রচণ্ড ভালো লাগে। এবং তোমরা যদি নেক্সট কোনো ইন্সপায়ার লুক তোমরা চাও, গুনগুনের কোনো ইন্সপায়ার লুক যদি তোমরা চাও, তো অবশ্যই আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর যারা খড়কুটো সিরিয়াল দেখো এবং গুনগুনের ফ্যান, তারা কিন্তু অবশ্যই লাইক করে যেও, তাহলে আমারও খুব ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটি দেখে নাও। প্রথমে আমি আমার স্কিনটাকে ক্লিন করে নেব, এবং তার জন্য দেখো আমি এটা বায়োটিকের টোনার ইউজ করছি। তোমরা চাইলে যে কোনো টোনার ইউজ করতে পারো। তো বায়োটিকের এই টোনারটা খুবই ভালো, এবং আমার তো পার্সোনালি খুব ভালো লাগে। এর উপরে একটা রিভিউ কিন্তু তোমাদের দেওয়া আছে আমার চ্যানেলে। আর তারপরে আমি নেক্সট ইউজ করছি আমার হলো ময়শ্চারাইজার এবং প্রাইমারের জন্য ওশিয়া হার্বালের পাপায়া জেল, যেটা আমি সবসময় ইউজ করি। তোমরা জানো আমি প্রত্যেকটা মেকআপ ভিডিওর বেশিরভাগই এই জেলটা ইউজ করে থাকি। তো এই জেলের ওপর একটা রিভিউ তোমাদেরকে দেখাবো। নেক্সট আমি এখানে দুটো শেডের ফাউন্ডেশন নিয়েছি, হলো মেভিলিনের দুটো শেডের ফাউন্ডেশন আমি এখানে মিক্সড করে লাগাচ্ছি। একটা হচ্ছে 230 ন্যাচারাল বাফ, আর একটা হচ্ছে 128। তো ভালোভাবে আমি আমার স্কিনে ভালোভাবে এটাকে ড্যাব ড্যাব করে ফিঙ্গারের সাহায্যে ভালোভাবে ফেসে একটু লাগিয়ে নিচ্ছি। আর আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল যখন আমি ফাউন্ডেশনটা লাগাচ্ছিলাম, কারণ পুরো ভূতের মতো লাগছিল দেখতে। আর প্রথমে এই ফাউন্ডেশনটা কিন্তু সাথে সাথে লাগবে, তারপরে ফেসের সাথে একদম পারফেক্ট ম্যাচ হবে। তারপর এখানে আমি ম্যাজিক ফ্লাওয়ারের জেলটা নিয়ে আমি আমার আইব্রোতে ভালোভাবে লাগিয়ে নেব, কারণ আমি আইব্রো এই জেলটা দিয়েই কিন্তু আজকে আমার আইব্রোটা করব। তো তার মাঝখানে আমি একটুখানি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি একটু পাঁপড় ভাজা খেয়ে নিচ্ছিলাম। তো এরকমই হয়, আমি যখনই মেকআপ ভিডিও করি তখনই আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়, এবং আমি মেকআপ করতে করতে মেকআপটা রেখে আমি কিন্তু পাঁপড় ভাজা খেতে থাকি, বা যে কোনো খাবার যদি আমি তখন পাই তখনই খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পায়। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি আমার আইব্রোতে ফিরে যাব। এবার আমি আমার আইব্রোটা ভালোভাবে ড্র করে নেব, এবং আমি সামনের দিকে হালকা হাতে এবং আমার আইব্রোর ঠিক শেষের দিকটাকে ভালোভাবে ড্র করে নেব। তারপরে আমি আমার ফেসটাকে সেট করার জন্য, ফাউন্ডেশনটাকে সেট করার জন্য কালার এসেন্সের এই কম্প্যাক্ট পাউডারটি আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এই পাউডারটি কিন্তু খুবই ভালো, তোমরা চাইলে একবার হলে ইউজ করতে পারো, খুবই সুন্দর। তারপরে হিলারিরা প্যালেট থেকে এই হলো পার্পেল কালারের শেডটি নিয়ে আমি আমার আইলিডে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। আমার আউটার কর্নার থেকে ইনার কর্নারে ভালোভাবে অ্যাপ্লাই করে নেব, যেমনটা নিচ্ছি। আমি কিন্তু বেশি কালার দিয়ে আমি আমার আইটা করছি না, কারণ এখানে গুনগুন কিন্তু খুব একটা বেশি আই শ্যাডো লাগাইনি, জাস্ট 2-3টে কালার লাগিয়েছিল। তো আমি এখানে 2টো কালার দিয়ে আমি আমার আই মেকআপটা কমপ্লিট করছি। নেক্সট ম্যাজিক ফ্লাওয়ারের আইলাইনার জেল দিয়ে আমি আমার লাইনারটাও পরে নিয়েছি। তারপরে আমি চলে যাব সরাসরি ব্রাশের জন্য আমি এখানে একটা পিঙ্ক কালারের ব্রাশ ইউজ করছি। আর আমি আইল্যাশটাও লাগিয়ে নিয়েছি, কারণ আইল্যাশ ছাড়া যেন লুকটা খুব একটা ভালো লাগছিল না। নেক্সট আমি হাইলাইট করে নিচ্ছি আমার ফেসে, এবং হাইলাইট করতে আমার প্রচণ্ড ভালো লাগে, তো তার জন্য হাইলাইট করে নিলাম। নেক্সট আমি এখানে একটা হালকা পিঙ্ক কালারের একটা লিপস্টিক আমি অ্যাপ্লাই করছি। গুনগুনও এখানে হালকা একটা পিঙ্ক কালারে অ্যাপ্লাই করেছিল। তো কালারটি এমনই ডিপ লাগছে, কিন্তু কালারটি খুবই হালকা। তো এই হলো আমার ফাইনাল লুক। এই লুকটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।